সবাইকে গুড মর্নিং। আজকে একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমরা যাচ্ছি পুরুলিয়া। কলকাতা থেকে অলরেডি বেরিয়ে পড়েছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শক্তিগড়ে। এখান থেকে আমরা এখন যাব হচ্ছে মাইথন ড্যাম দেখতে। মাইথন ড্যাম এবং আশপাশের পুরো জায়গাটা ঘুরে আজকে আমরা বরন্তিতে স্টে করছি। তো পুরো রাস্তাটাই তোমাদেরকে দেখাবো, যেখানে যেখানে ঘুরবো পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এবার তোমাদেরকে আমি নিয়ে যাবো ভিডিওর শুরুতে, সেখান থেকে তোমরা পুরোটা দেখতে থাকো। চলে এলাম, টাটা। গুড মর্নিং। আজকে আরেকটা নতুন রাইডে বেরিয়ে পড়লাম। আমার সাথে যারা যাবে পুষ্পলদার মাল্যবান, ওদের সঙ্গে আলাপ করিয়ে দেবো এক্ষুনি। ওরা কিছুটা আগে দাঁড়িয়ে আছে। বেসিক্যালি আমি আমার লাগেজ সেইভাবে কিছু নিইনি, আমার একটা ছোট ব্যাগ হয়েছে। ওই ব্যাগটা জাস্ট ওদের গাড়িতে ট্রান্সফার করে দেবো। যেহেতু গাড়িটা অলমোস্ট ফাঁকা যাচ্ছে, সেই কারণে আমি সেইভাবে লাগেজ কিছু নিইনি, জাস্ট ওদের ওখানে গিয়ে তুলে দেবো। ওদের এখানেই আসার কথা, আমি একটু ওয়েট করি, ওরা এখনও আসেনি। ওরা একটু এগিয়েছে, দাঁড়িয়ে আছে, তো আমাকে ফোন করে ওখানেই ডাকলো। আমি এসে গেছি, এই সামনেই জায়গাটা। ওরা জাস্ট বাঁ দিকটা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে পুষ্পলদা, এটা হচ্ছে মাল্যবান। সে হ্যালো। তো আমরা ফাইনালি স্টার্ট করলাম। তো ফাইনালি আমরা স্টার্ট করলাম, আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে রাস্তায় মনে হচ্ছে খুব ফগ হবে, তার কারণ আমাদের এখানে এত গাড়ি ঘোড়া চলছে, তারপরেও এতটা ফগ। সামনে হয়তো দেখতে পাচ্ছ, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। আজকে যেটা সবথেকে ভালো লাগছে যে আমার কাছে কোনো লাগেজের এক্সট্রা কোনো চাপ নেই। একটা সুন্দর সকাল, সুন্দর সূর্যোদয়, দারুণ দেখতে লাগছে ব্যাপারটা। আমরা পৌঁছে গেছি সেকেন্ড হুগলি ব্রিজে। যে কোনো ট্রিপের শুরুতে আর শেষে এই শটটা থাকবেই। এটা কলকাতা থেকে যারা ব্লগ করে মোটামুটি সবার ব্লগে এটা দেখা যায়, এই সিনটা থাকবেই। এটা, এই ব্রিজটা আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। ও জাস্ট সাঁতরাগাছি ব্রিজের অবস্থাটা দেখো, জাস্ট কল্পনা করা যায় না যে সাঁতরাগাছি ব্রিজ এইভাবে ক্রস করে যাব। ও লাভলি, পুরো ফাঁকা। আমরা একদম পারফেক্ট টাইমে বেরিয়েছিলাম। আমাদের যদিও যেটা আমাদের ঠিক করা টাইম ছিল তার অনেক পরেই আমাদের একটু লেটই হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো তারপরেও ফাঁকা পেয়েছি, এটাই অনেক। আমরা এখন সাঁতরাগাছি ব্রিজ ক্রস করছি। তো তোমাদের হালকা একটা ব্রিফ দিয়ে রাখি। আমরা আজকে যাচ্ছি এখন কলকাতা থেকে মাইথন ড্যাম। আমাদের
ম্যাপে, আমি ম্যাপটা এখন অন করিনি অবশ্য, পুষ্পলদা ম্যাপে মেরে দিয়েছে তোমার মাইথন ড্যাম আমরা আজকে পৌঁছবো। আর আমাদের আজকে প্ল্যান হচ্ছে মাইথনের আশপাশটা এবং মাইথনের কাছাকাছি যেগুলো রয়েছে প্লাস মাইথন ড্যাম, এই সব কটা ঘুরে আমরা আজকে বরন্তি চলে যাব, গিয়ে বরন্তিতে স্টে করব। তো আপাতত এটাই হচ্ছে আমাদের রুট আজকের। আমাদের এখান থেকে এখন বাজে হচ্ছে 7টা, আর ম্যাপে দেখাচ্ছে যে এখান থেকে 4.5 ঘন্টা মাইথন ড্যাম। কি যে অসাধারণ লাগছে, জাস্ট তোমরা একবার দেখো। রাস্তাটা আজকে মানে অদ্ভুতভাবে ফাঁকা, মানে এতটা ফাঁকা এই রাস্তা প্রায় পাওয়াই যায় না। আর তার থেকে বড় কথা হচ্ছে ঠান্ডাটা যেহেতু হালকা হালকা পড়ে গেছে, তো সেই কারণের জন্য এরকম ভোরবেলা রাইড করে কিন্তু একটা আলাদাই মজা হচ্ছে। আমি এই মুহূর্তে পৌঁছে গেছি ডানকুনি টোল প্লাজা। সামনে তোমরা দেখতে পাচ্ছ ডানকুনি টোল প্লাজা। এটা আমাদের আজকের রাইডের সেকেন্ড টোল প্লাজা। আমরা কিছুক্ষণ আগে মেমোরি ক্রস করলাম। মেমারি রেল স্টেশনটা বাঁদিকে ছিল, বোর্ডে দেখলাম। আর মাইলস্টোনে দেখালো বর্ধমান এখান থেকে আর 35 কিলোমিটার। আমাদের আজকের রাইডের এটা হচ্ছে থার্ড টোল প্লাজা। এটা হচ্ছে পালসিট টোল প্লাজা। মানে বাইকের লেনটা অদ্ভুতভাবে রাস্তার বাইরে বের করে দিয়েছে, মানে বাইকের কোনো গুরুত্বই নেই। এই বোর্ডটায় দেখা যাচ্ছে বর্ধমান 22 কিলোমিটার। ভিউটা জাস্ট দেখো কি অসাধারণ লাগছে। ও লাভলি। প্রচণ্ড ফগ হয়ে রয়েছে, ঠিক কথা। আর সেই কারণের জন্যই মনে হয় এতটা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদারটা হয়ে রয়েছে। আর এই কলকাতা থেকে বর্ধমান যদি তোমরা এই মুহূর্তে ট্রাভেল করো, তোমরা দেখতে পাবে রাস্তার বাঁ দিকে কন্টিনিউ এরমভাবে ব্যারিকেড করা, তার কারণ হাইওয়ে এক্সটেনশন হচ্ছে। এই জায়গাগুলো হাইওয়েটা অত দূর রাস্তা চলে যাবে, তো সেই কারণের জন্য এক্সটেনশনের কাজ চলছে, খুব ফাস্ট কাজ হচ্ছে। সেটার জন্য টুকটাক একটু জ্যাম হচ্ছে, বাট আজকে কোনো একটা কারণে হয়তো জ্যামটা নেই। এটা একটা খুব ভালো খবর। তো আমরা ফাইনালি এখন এসে গেছি শক্তিগড়ে দাঁড়িয়ে আছি। আর পিছনে দোকানটা দেখতে পাচ্ছ ল্যাংচা নগর, এখানেই আমরা দাঁড়িয়েছি। তো এক্ষুনি চা খেলাম, চাটা খাওয়ার সময় আর দেখাতে পারিনি। তো আমরা এখন ভেতরে যাব, একটা হালকা কিছু টিফিন করে নেবো। চাটা অলরেডি খাওয়া ডান, তো যাই ভেতরে। তো এক্ষুনি জাস্ট খেয়ে বেরোলাম এখান থেকে। খাবারটা এক্সট্রিম কিছু ভালো না, মানে শক্তিগড়ে এরকম যেরকম হয় একটা নর্মাল একটা কচুরি তরকারি যেরকম হওয়া উচিত সেরকমই ছিল, ঠিকঠাক। আর আমরা এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, খাওয়া দাওয়া আমাদের ডান। আর এখান থেকে আমরা বেরিয়ে যাবো এবার। আমাদের এখন এখান থেকে অনেকটাই রাস্তা বাকি, প্রায় ধরে নাও 200 কিলোমিটারের কাছাকাছি। তো দেখা হচ্ছে রাস্তায়, দেখতে থাকো ব্লগটা। আর তোমরা কিন্তু সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা কিন্তু ভিডিও দেখছো বাট চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের বন্ধু বান্ধব সবাইকে বলো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। তো আমরা শক্তিগড় থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের এখানে ম্যাপে মাইথন ড্যাম দেখাচ্ছে 2 ঘন্টা 33 মিনিট 144 কিলোমিটার। আজকে রাস্তায় প্রচণ্ড ডাইভারশন দেখা যাচ্ছে। এটা সবটাই হচ্ছে ওই হাইওয়ে এক্সটেনশনের জন্য। এই দেখতে পাচ্ছ এই ডাইভারশনগুলোর জন্য টুকটাক একটু জ্যাম হয়ে যাচ্ছে। রাস্তা আজকে মোরলেস ফাঁকাই, আজকে সোমবার, কিন্তু তার জন্য এতটা ফাঁকাটা হওয়াটা একটু সারপ্রাইজিং। আমরা সকাল থেকে মোটামুটি 150 কিলোমিটার মতো রাইড করে ফেলেছি এই মুহূর্তে। আমাদের এখান থেকে আর দেখাচ্ছে 1 ঘন্টা 32 মিনিট মতো। সামনে বিশাল বোর্ড, লেখা আছে বারওয়া আড্ডা এক্সপ্রেসওয়ে।
দুর্গাপুর 24 কিলোমিটার, বাঁকুড়া 71। তো আমরা 2 মিনিটের একটা ছোট্ট ব্রেকে দাঁড়িয়েছিলাম। তো এখানে দাঁড়ানোর পর আমাদের একটু সাডেন প্ল্যানে চেঞ্জ হয়ে গেল। সেটা হচ্ছে যে আমাদের যেটা প্ল্যান ছিল যে আমরা আগে মাইথন ড্যাম দেখতে যাব, ওখান থেকে মাইথন পাঞ্চেত ওগুলো সব ঘুরে তারপরে লাস্টে বরন্তিতে আমাদের যে রিসর্টটা বুক করা আছে বরন্তি ইকো ট্যুরিজম, আমরা ওখানে গিয়ে স্টে করে যাব, এটা আমাদের প্ল্যান ছিল। তো সেই প্ল্যানটা আমরা চেঞ্জ করে এখন করলাম যে যেহেতু আমরা বেশ অনেক আগেই পৌঁছে যাব, আমাদের এখন টাইম দেখাচ্ছে এস্টিমেটেড প্রায় 11:30 পৌনে 12টা নাগাদ, এই 12টাই দেখাচ্ছে এখন। তো আমরা যেহেতু 12টার মধ্যে বরন্তি ঢুকতে পারবো, তো দ্যাটস ওয়াই আমাদের প্ল্যান হচ্ছে ওখানে গিয়ে আমরা রিসর্টে ঢুকে আমাদের লাগেজগুলো সব ডাম্প করে দেন আমরা লাঞ্চ করে আফটার লাঞ্চ আমরা মাইথন দেখতে যাব, এটাই আমাদের প্ল্যান। তো এখন আমাদের লোকেশন চেঞ্জ করে দিয়েছি ম্যাপের, আমরা এখন যাচ্ছি হচ্ছে ডিরেক্ট বরন্তি, ওখানে রিসর্টে ঢুকে দেন আমরা যাব। আমরা এই মুহূর্তে দুর্গাপুর সিটিটা ক্রস করছি, আমরা হাইওয়ে ছাড়িনি, হাইওয়ের ওপরেই রয়েছি। সিটিটা বেসিক্যালি এই ফ্লাইওভারটা যেটা আমরা এখন যেটার ওপর রয়েছি, এটা দুর্গাপুর সিটিটাকে পুরো বাইপাস করে দিচ্ছে। রাস্তাটার সিনিক বিউটি জাস্ট অসাধারণ, জাস্ট একবার দেখো, দুদিকটা জঙ্গল, মাঝখান থেকে এরকম কার্ভ হয়ে রাস্তাটা যাচ্ছে, ও অসাধারণ অসাধারণ। আমরা সামনের একটা মোড় থেকে ডান দিক নিলাম, তারপর রাস্তাটা এরকম সিঙ্গেল লেন হয়ে গেল, আগেও সিঙ্গেল লেনই ছিল, রাস্তাটা আরেকটু সরু হয়ে গেল, বাট এই রাস্তাটা যেন ওখানের থেকে আরও বেশি সুন্দর লাগছে। দুদিকটা প্রায় জঙ্গলই বলা চলে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, কতখানি বুঝতে পারছো আমি ঠিক জানি না, বাট এখানে ছোট ছোট দুদিকেই একটু একটু ছোটো ছোটো পাহাড় বা টিলা বলতে পারো, টিলা টাইপের দেখা যাচ্ছে। তো তার মধ্যেখান দিয়ে রাস্তাটা অসম্ভব সুন্দর লাগছে, জাস্ট সামনের রাস্তাটা দেখো। আমাদের ম্যাপে দেখাচ্ছে আর 14 মিনিট, 6.5 কিলোমিটার মতো। আমাদের সামনের এই মোড়টা থেকে ডান দিক নিতে হবে। এই যে ইকো ট্যুরিজম রিসর্টের বোর্ড লাগানো আছে এখানটা, ওই দূরে লেকটা পুরোটা দেখা যাচ্ছে, আর এইটা হচ্ছে বরন্তি হিলস, তোমরা দেখতে পাচ্ছ। অসম্ভব সুন্দর জায়গাটা, এই জায়গাটাতে যতবার আসি একটা অদ্ভুত শান্তি অনুভব হয়। এই জায়গাটার মধ্যে একটা অদ্ভুত শান্তি আছে, অদ্ভুত শান্তি আছে। জাস্ট একবার ভিউটা দেখো, ও নাইস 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 নাইস। আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি, বরন্তি ইকো ট্যুরিজম। এই হচ্ছে ইকো ট্যুরিজম। আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে বরন্তি ইকো ট্যুরিজম রিসর্ট, আর পেছনটাতে দেখতে পাচ্ছ পুরো বরন্তি হিলস, এটা পুরোটাই খুব ছোট, একদমই ছোট, আর বেসিক্যালি ভিউটা তোমরা এইদিকে পাবে।
ওদিকটা তোমাদেরকে পরে নিয়ে যাব। এখন একটু ফ্রেশন আপ হব, তাই জন্য আমি এখন ভেতরে যাচ্ছি। পুষ্পলদার মাল্যবান অলরেডি গেছে রিসেপশনে কথা বলতে। আমাদের অলরেডি বুক করা ছিল এবং কিছুটা অ্যাডভান্স পেমেন্টও করা আছে। আমরা সম্ভবত এই টেন্টগুলোতে থাকার আমাদের প্ল্যান। জায়গাটা খুব সুন্দর আর পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা আছে। এখানে আমার বাইকটা রয়েছে আর এই পুষ্পলদার গাড়ি রয়েছে। জায়গাটা বিশাল বড়।